দেব হোলি, রং দেব না তাই কখনো হয়। হ্যাপি হোলি সবাইকে, হোলির অনেক অনেক শুভকামনা মিঠাইয়ের তরফ থেকে আর মনের জানার তরফ থেকে আমার সকল বাড়িটি পরিবারকে। আজকে দোল উৎসবও বটে, আর দেখো আমার বাড়ির সবাই কীরকম সেজে গুজে উঠেছে নতুন জামা কাপড়ে। এই যে আমার গোপালরা, রাধাকৃষ্ণ, আমার গোপলু সোনা সবাই মিলে সেজে গুজে উঠেছে নতুন জামা কাপড়ে। আর আমাদের হিরো কিন্তু গন্নু ভাইয়া, দেখেছো তো কীরকম সেজেছে? মা দুর্গা, মা ভবতারিণী সবাইকে নতুন জামা কাপড় পরানো হয়েছে। আজকে হোলিতে সবাই নতুন জামা কাপড় পরে একদম সেজে গুজে উঠেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তোমরা সবাই কীরকম দোল খেলছো? আমার বাড়িতে তো দোল উৎসব মানে বসন্ত উৎসব সত্যনারায়ণ পুজো দিয়েই হয়। হোলি খেলছি বলি বটে আমরা, কিন্তু আসলটা তো হলো সত্যনারায়ণ পুজো মানে গোবিন্দর পুজো, সেখানে সিন্দি মাখা, এটাই হচ্ছে আমাদের দোল উৎসবের প্রধান। সেটা না হলে ঠিক আমাদের বাঙালির মতে হোলি খেলা হয় না। আগে সবার আগে গোবিন্দের পায়ে, সব ঠাকুরের পায়ে হোলির রং দিয়ে, তারপর বড়দের পায়ে রং দিয়ে, তারপর রং খেলা শুরু হয়। তো এবারে দেখো সবাই কীরকম সেজে সাজুগুজু করেছে। সাজুগুজু করে সবার পরে দোল খেলা হবে, আগে সত্যনারায়ণের পুজো হবে, তারপরে দোল খেলা হবে। দেখে নাও সবাই কীরকম সাজগোজ করেছে। দিয়ে সাজানো হয়েছে, ফুলের মালায় সবাইকে যেন কি সুন্দরই না লাগছে, মনটা পবিত্রতায় ভরে যাচ্ছে। আমি গিয়ে দেখতে পারিনি, কিন্তু দূর থেকেই আমার মন ভরে সবাইকে প্রণাম জানিয়েছি, যেন আমাকে আশীর্বাদ করে। আর পরে হোলিতে যেন আমি ওদের সামনে গিয়ে মাথা নত করে আমার সব দুঃখ বেদনা দূর করতে পারি। আজকে দূর থেকেই প্রণাম জানালাম বাড়ির পুজোতেই, কিন্তু আমি তো হুইল চেয়ারে বেশিক্ষণ বসতে পারি না, তোমরা জানোই। তাই জন্যে কি সুন্দর সাজিয়েছে না মালা দিয়ে, কেমন লাগছে তোমরা বলো? আর আমার মিঠাই, সে তো খুব এক্সাইটেড জানো তো, একে তো সিন্দি মাখা এত মঠ, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, কখন সিন্দি মাখাটা হবে আর কখন আমরা ফুটকড়াই, মঠ, বাতাসা এগুলো খাবো। মিঠাইও খুব এক্সাইটেড, আর তারপর তো যাবে বাবার বাড়িতে দোল খেলতে, সেগুলো তোমাদের দেখাবো, দেখো তোমরা খুব আনন্দ পাবে। আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। হোলি হে অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি বসন্ত এসে গেছে। চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। চলে এসেছি, আর এই বসন্ত আমাদের মন প্রাণ জীবনকে ছোটদের মতনই রঙিন করে তুলুক।
মিঠাইয়ের একটু মন খারাপ হয়ে গেছে, আরও অনেক রং খেলতে চাইছিল। যাকে এবারের মতন সবাইকে জানাই হ্যাপি হোলি, ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.